আসসালামু আলাইকুম। ঝটপট বিকালের নাস্তায় কাঁচা আলু দিয়ে তৈরি করা যায় এমন একটি মুচমুচে নাস্তার রেসিপি আপনাদের সাথে আজ শেয়ার করতে যাচ্ছি। মুচমুচে আলুর তৈরি এই নাস্তাটি খুব অল্প সময়ে আর অল্প উপকরণে যে কেউ খুব সহজেই তৈরি করে নিতে পারবে। যার জন্য এখানে আমি মিডিয়াম সাইজের 5টি আলু নিয়েছি। সবগুলো আলুর খোসা একটি পিলারের সাহায্যে এভাবে ছাড়িয়ে নিচ্ছি। এরপরে একটি ভেজিটেবল গ্রেট করার ছোট অংশগুলো দিয়ে আলু এভাবে গ্রেট করে নিচ্ছি। এর ফলে আলু খুব ছোট ছোট আর পাতলা হয়ে খুব সুন্দরভাবে ঝুরি হয়ে যাবে। সবগুলো গ্রেট করা আলু একটি পাতলা কাপড়ের উপরে নিয়ে নিচ্ছি। এরপরে ভিডিওটিতে দেখানো নিয়ম অনুসারে এভাবে আলতো করে চাপ দিয়ে আলুর কষ বা স্টার্চ এভাবে বের করে নিতে হবে। আপনারা এখানে আলুর কষ বের করে নেওয়ার ক্ষেত্রে কাপড় ব্যবহার করতে না চাইলে গ্রেট করে নেওয়া আলু হাতের মুঠোর মধ্যে করে নিয়ে চাপ দিয়ে আলুর কষ বের করে নেবেন। আলুর কষ বের করে নেওয়ার ফলে এই ঝুরি করা আলু এখন অনেকটা ঝরঝরে হয়ে গেছে। এখন এই ঝুরি করে নেওয়া আলুর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চালের গুঁড়ো আর 1/4 কাপ ময়দা। আরও আমাদের লাগবে 3 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 1.5 টেবিল চামচ কাঁচা মরিচ কুচি আর 1/2 চা চামচ চিলি ফ্লেক্স। এই চিলি ফ্লেক্স হলো হালকা করে টেলে নেওয়া শুকনো মরিচের আস্ত গুঁড়ো। অবশ্যই চেষ্টা করবেন চিলি ফ্লেক্স ব্যবহার করার। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ আর 1/2 চা চামচ হলুদ গুঁড়ো। আরও লাগবে 1/2 চা চামচ গরম মশলা গুঁড়ো আর 1/2 চা চামচ আস্ত জিরা দানা। এখন এই সবগুলো উপকরণের সাথে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। এখন সবগুলো উপকরণ একত্রে এভাবে মাখিয়ে নেব। আশা করছি এই রেসিপিটি আপনাদের ভালো লাগছে। রেসিপিটি ভালো লেগে থাকলে আর আগামীতে ঠিক এমন আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য একটি লাইক আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেলে এভাবে ভিডিওটিতে দেখানো নিয়ম অনুসারে ছোট ছোট লম্বাটে করে শেপ করে নিচ্ছি। এভাবে ছোট শেপ করে তৈরি করলে আলু খুব সহজেই তেলে ভাজার সময় সিদ্ধ হয়ে যাবে আর দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। ঠিক এভাবেই আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখানে আমি কোটিংয়ের জন্য ব্রেড ক্রাম্প নিয়েছি। আপনারা এখানে ব্রেড ক্রাম্পের পরিবর্তে মুড়ির গুঁড়ো কিংবা বিস্কিটের গুঁড়ো ব্যবহার করতে পারেন। ব্রেড ক্রাম্পে গুঁড়ানোর পূর্বে ময়দা বা ডিমের মধ্যে কোটিং করে নেওয়ার কোনো দরকার নেই, কারণ এখানে আমরা কাঁচা আলু ব্যবহার করেছি। কাঁচা আলু হতে এমনিতেই কষ বের হয়, এজন্য খুব সহজেই ব্রেড ক্রাম্প আলুর গায়ের সাথে ভালো করে সেট হয়ে যাবে। এখন একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এভাবে একটি একটি করে সবগুলো ছেড়ে দিচ্ছি। এখন চুলার জাল মিডিয়ামে রেখে উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো ভেজে নিতে হবে। এরপরে আপনার পছন্দ মতো কালার চলে আসলে তেল ঝরিয়ে উঠিয়ে নেবেন। আলুর তৈরি মুচমুচে এই নাস্তাটি খুবই মুখরোচক আর খুবই মজাদার। একবার ট্রাই করলে বুঝতে পারবেন এটা কতটা মজার। এরপরে আপনাদের পছন্দ মতো সস দিয়ে পরিবেশন করে ফেলুন। আগামীতে ঠিক এমন আরও নতুন নতুন রেসিপির সাথে দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।